হ্যালো, গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো আজকে সন্ধ্যাবেলা আমার ইচ্ছা করছিল একটু চাউমিন বানিয়ে খাই। তো ভাইকে বললাম, ভাই চাউমিন এনে দে। তো দোকান থেকে চাউমিন এনে দিল। তো আমি চাউমিন বানাতে শুরু করলাম। তার মধ্যে চলে গেল আবার কারেন্ট। তার মধ্যে আবার আরেকটা দুর্ভোগ চলে আসলো, দেখলাম ঘরে ঢুকেছে সাপ। তারপর রান্নাবান্না সব বন্ধ করে গেলাম দুজনে মিলে ভাই বোনে সাপ তাড়িয়ে ফাড়িয়ে আসলাম, এসে তারপরে রান্না করলাম। এইসব হুড়োহুড়িতে পরে দেখলাম যে মা, আমি তো ডিম দিতেই ভুলে গেছি চাউমিনে। তারপর আর কি, চাউমিনটা বানালাম, সবজি ভেজে চাউমিনটা বানিয়ে ঠানিয়ে তারপরে তুলে রাখলাম আলাদা বাটিতে রেখে, তারপর ডিমটা ভাজলাম, ভেজে আবার চাউমিনটা মেশালাম, মিশিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস নামিয়ে নিলাম।